জিনিসটা ইলিগাল, এইভাবে তো ফরেস্টে ঢুকে পড়া যায় না। থেকে ভালো ব্যাপার যে যেহেতু ফাঁকা, যেহেতু আশেপাশে কেউ নেই, সেই জন্য আরও বেশি ভালো লাগছে। আগে বেশ কিছু পর্ব জুড়ে আপনাদের দেখিয়েছি বান্ধবগড়ে কিভাবে যাওয়া যায়, কোথায় থাকা যায় এবং পাখি দেখা ও বাঘ দেখার সমস্ত সুলভ সন্ধান। সেই ভিডিওগুলির লিঙ্ক পাবেন ডেসক্রিপশনে এবং আই বাটনে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি ঐন্দ্রিলা, আপনারা দেখছেন ওয়াইল্ড ইন্ডিয়া ট্রাভেলস। আজকে সকালবেলা 7:15 নাগাদ আমরা বেরিয়েছি। ওই হোটেলের আশেপাশে যে জায়গাগুলো ছিল সেগুলোকে আরেকটু এক্সপ্লোর করতে। এটা বাফার এরিয়ার মধ্যেই পড়ছে, যদিও এখানে আলাদা করে কোনো সাফারি হয় না। গতদিনও ঘুরেছি এই জায়গাগুলো, তো কিছুটা চেনা হয়েছে। তাহলেও এটা বিশাল এরিয়া, যত বেশি ঘুরবো তত বেশি ভালো লাগবে। তো সেই আশায় আজকে কোনো গাইড নিয়ে বেরোয়নি, মানে রুট গাইড নিয়ে বেরোয়নি। আজকে দুজনই আছি মাত্র, আমাদের সাথে আরও একজন আছে। সেই হোটেল থেকে আমাদের সাথে সাথে আসছেও, তো আমাদের রাস্তা চিনিয়ে নিয়ে যাচ্ছে। ওকে কিন্তু ডাকা হয়নি, ও এমনিই চলে আসছে। আর জায়গাটা তো অসাধারণ লাগছে। সব থেকে ভালো ব্যাপার যে যেহেতু ফাঁকা, যেহেতু আশেপাশে কেউ নেই, সেই জন্য আরও বেশি ভালো লাগছে। শুকনো পাতার স্তূপ চারিদিকে, এই সময় এসেছি তাই। আর মার্চের আলাদা করে পলাশের যে আগুন ঝরা আবেদন আছে সে তো রয়েছে, সেটা ছাড়া মাঝে মধ্যেই নানা রকম পাখি দেখতে পাচ্ছি, ভালো লাগছে। ঘন বেগুনি বর্ণের দুর্গা টুনটুনি ছটফটে মিষ্টি পাখি। পুটিয়াল ধনেশ গাছের কোটরের ভেতরটা পরিষ্কার করতে ব্যস্ত, এখানেই সে বাসা বানাবে। কমন উটশ্রাইক প্রচণ্ড ছটফটে। হুপু এবং ঘুঘু দুজনেই বসে বসে নিজেদের পরিষ্কার করতে ব্যস্ত। ব্রাহ্মণী শালিক এখানে অনেক দেখা যায়। মাথার পেছনে পালকগুলি চুলের মতন বা টিকির মতন উঠতে থাকে, সেই জন্য এই শালিকের এরকম নাম। সাধারণ শালিকের থেকে আকারে একটু বড়, দলে ঘোরে এবং গলায় বেশ জোর আছে। পলাশের মধ্যে থেকে মিষ্টি রস সংগ্রহ করে খাবার দৃশ্যটি ভারী চমৎকার। শিমুল গাছের নিচটা এইরকম টাইপের হয়, এরকম দেখো, এরকম একটা ত্রিভুজ টাইপের। হ্যাঁ, এইটা হচ্ছে এরকম হয় শিমুল গাছের নিচটা। এটাও তো ভালো না, ওইটা তো নেবো, এইটা। হ্যাঁ তোলো, ভালো পেলে ভালো লাগলে তুলবে। হ্যাঁ, তিনটে ফুল ঠিক আছে। পলাশ মানে প্রচুর পড়ে আছে চারিদিকে, মানে পলাশে ভর্তি। অনেক পলাশ পড়েছে। এবার শিমুল তুলবে। পথ চলতে চলতে আরও বেশ কিছু পেঁচা, টিয়া, কাঠঠোকরা এইসব পাখির দেখা পেলাম। অনেকটা আমাদের ছাতারে পাখির মতন দেখতে হলেও লার্জ গ্রে ব্যাবলার আকারে বেশ কিছুটা বড়, আর লেজও অনেকটা লম্বা।
তবে ছাতারের মতন এরা এত বেশি হইচই করে না। এর পছন্দ ছিল মহুয়া গাছ। ছোট ছোট চাষিরা তাদের জমি চাষ করেন লাঙল দিয়ে, তাই এখানে পথে চলতে চলতে প্রায় দেখা যায় বলদের সারি লাইন দিয়ে চলেছে। সকালে বড় রাস্তা ধরে হেঁটে হেঁটে টালা থেকে প্রায় রাঞ্ছা গ্রাম পর্যন্ত চলে এলাম। এদিকে হচ্ছে ফরেস্ট, মাঝখানে এখানে ফেন্সিং করা। এই হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়েই আমাদের রিসর্টটা ছিল ডান দিকে। এইসব এরিয়া জুড়েও আরও অনেক রিসর্ট রয়েছে এবং দেখতে পাওয়াই যাচ্ছে যে জায়গাটা আর কি জঙ্গলাকীর্ণ অঞ্চল। ফরেস্ট থেকে পাখি বেরিয়ে বেরিয়ে এপাশে আসছে, এপাশ থেকে ওপাশে যাচ্ছে, তো এখানে কোনো ওরকম ব্যাপার নেই। এই রাস্তা ধরে হাঁটলে, এই রাস্তা ধরে বার্ডিং করতে থাকলে অনেক পাখি পাওয়া যেতে পারে এবং আমি পাচ্ছিও সকাল থেকে আর কি। বহু পাখি এখানে পেয়েছি, বিকজ দুটো জায়গা যেহেতু আসলে একই, মাঝে শুধু রাস্তাটা গেছে। পাখিদের ক্ষেত্রে তো ফরেস্ট বা বাফার বা এই বলে কোনো আলাদা কোনো সীমারেখা নেই। তারা আসছে, এখানে দেখছি, আবার চলে যাচ্ছে, এইসব হচ্ছে। রাস্তা থেকে চোখে পড়ল ফেন্সিংয়ের ওপারে জঙ্গলের বার্কিং ডিয়ার। এছাড়াও চোখে পড়ল প্রচুর পাখি। ফেন্সের ওপারেই জঙ্গল, বান্ধবগড় জাতীয় উদ্যান। একটা গাড়ি এসে দাঁড়ালো, মানে বাইক থেকে দুজন নামলেন, নেমে আর কি পাঁচিল টপকে, মানে এই বেড়া টপকে ঢুকে গেলেন ওপাশে। তো এরকম তো হয়ই, হয়তো এরা হয়তো একটুখানি হেঁটে ঘুরে চলে এলো। এবার কিছু হলে তারপর ফরেস্ট ডিপার্টমেন্টের দায়িত্ব হয়ে যাবে। 10 মিনিট হয়ে গেল দাঁড়িয়ে আছি এখানে। আমি এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, প্রায় 10 মিনিট মতন অপেক্ষা করার পর দেখলাম তারা বেরোলেন। কিন্তু থ্যাঙ্ক গড যে খালি হাতেই বেরিয়েছিলেন, কারণ আমি এটাও সাসপেক্ট করছিলাম যে হান্টার্স হতে পারে। তো যাই হোক, খালি হাতে বেরিয়েছে। কিন্তু জিনিসটা ইলিগাল, এইভাবে তো ফরেস্টে ঢুকে পড়া যায় না। এরা ফরেস্টে ঢুকে পড়ে তারপরে বেরোনোর সময় এমনি বেরোলো আর কি, মানে এমনি জাস্ট যাচ্ছিলো, একটু ঘুরে এলো, এরকম ব্যাপার। সবই সচেতনতার উপর নির্ভর করে, কারণ কত ফেন্সিং করে আর কত এইসব আটকে রাখা যায়, মানে কিছু জিনিস তো সচেতনতার ব্যাপার। তবে এইটা সিনারিও, এটা দেখতে পেলাম, এই আর কি। ওয়াইল্ড ইন্ডিয়া ট্রাভেলসের এই পর্বের ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের উৎসাহ পেলে এরকম ভিডিও আরও নিয়ে আসবো আমার চ্যানেলে। যদি ভালো লাগে লাইক করতে অনুরোধ করব এবং শেয়ার করুন আপনার প্রকৃতিপ্রেমী বন্ধুদের সাথে, যারা অন্যরকমভাবে ঘুরতে ভালোবাসেন তাদের সাথে শেয়ার করলে খুব খুশি হব। ওয়াইল্ড ইন্ডিয়া ট্রাভেলসের অন্যান্য ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে হবে, যাতে এরকম ভিডিও আবার যখন দেব তখন আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছয়। আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইনে ফলো করুন ভ্রমণ সম্বন্ধীয় বিভিন্ন রকমের গল্প সবার আগে শোনার জন্য।